চল হনুমান হনুমান জয় হনুমান। তাড়াতাড়ি টাইম হয়ে গেছে, জলদি জলদি জলদি। ভীষণ খারাপ লাগছে। এই বইটাকে যখন ভেতরে দেবো তখনই আমি এখানে আস্তে আস্তে আস্তে। গুড মর্নিং, সকাল 7:20 বাজে এখন। আজকে সকালটা বেশ অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে। ভোর 4:30টার সময় ওটা, 4:45টার সময় প্রতিটা রুমে চা দেওয়ার দায়িত্ব ছিলাম আমরা। আজ আমরা ডিউটিরও সেকেন্ড ব্যাচ, সেকেন্ড ডে। সো আজ আমাদের কাজ ছিল সকালবেলা উঠে সকলকে চা দেওয়ার। চা 5টার পরে রেডি হয় এবং চা দিয়ে 5:30 প্রায় বেজে যায়। 6টার দিকে আমরা ওয়ার্ম আপ স্টার্ট করি, প্রায় 1 ঘন্টার মতো ওয়ার্ম আপ এবং বেশ কিছু ফ্রি এক্সারসাইজেস করে এখন এই মুহূর্তে সব আবার ক্যাম্পে ফিরে এসেছি। এরপরে আমাদের ব্রেকফাস্ট অ্যান্ড দেন আমরা যাব হচ্ছে ক্লাইম্বিং জোনে। তো জানি না সে কী আছে, আপনাদের সব কিছু দেখাতে পারছি না কারণ আমি হিসেব মতো এখানে ট্রেন হিসেবে এসেছি, ট্রেনিং নিতে এসেছি। তো সব কিছু দেখানো পসিবল হবে না। কাল সারাদিন অনেক কিছু হয়েছে, অনেক অ্যাক্টিভিটি হয়েছে, অনেক কিছু শেখা হয়েছে, এইসব চলছে, বেশ ভালোই মজা হচ্ছে। এক নতুন ধরনের অ্যাডভেঞ্চার চলতে থাকুক, আরও হবে, আরও ক্লাইম্বিং করবো। মানে ক্লাইম্বিং করবো না, ইন ফিউচার কী করবো জানি না, কিন্তু আপাতত নেক্সট 2 দিন বেশ অনেক কিছু হতে চলেছে। চলুন হোক, পরপর আমাদের যতটুকু দেখাতে পারছি ততটুকুই দেখাবো, হয়তো সবটা দেখাতে পারবো না। আজ খাবার পরিবেশনের দায়িত্ব আমাদের, সো ব্রেকফাস্ট আমরাই দিলাম। তাড়াতাড়ি টাইম হয়ে গেছে, জলদি জলদি জলদি। আমরা প্রায় রেডি, আবার ক্যাম্পিং সাইটে যাব। চলার পথে বেসিক রক ক্লাইম্বিং কোর্সের ব্যাপারে কয়েকটা জিনিস বলে রাখি। পশ্চিমবঙ্গে সাধারণত পুরুলিয়াতেই রক ক্লাইম্বিং কোর্সগুলো হয়। পশ্চিমবঙ্গের বিভিন্ন ক্লাব, যুব ভারতীর সঙ্গে যারা যুক্ত তারা এভাবে রক ক্লাইম্বিং কোর্সে নিয়ে যায় এবং একটি সার্টিফিকেটও প্রদান করে। আগে রক ক্লাইম্বিং কোর্সের মেনলি 2টো পার্ট ছিল, বেসিক এবং অ্যাডভান্স। এখন মাঝে বেসিকের পরে একটি ইন্টারমিডিয়েট কোর্সও যুক্ত হয়েছে। এছাড়াও আরও একটি কোর্স হয়েছে, সেটি হলো সার্ভাইভাল। এটি আমার প্রথমবার, সো আমরা বেসিক কোর্স করছি এই মুহূর্তে। তখন কি আমাকেও দেখতে পাবো? হ্যাঁ, দেখতে পাবো। আর এই যে ভাট বকছি সেটাও শুনতে পাবো? সেটা শুনতে পাবো, শোনার চান্স ম্যাক্সিমাম। আর কিছু বলবে বলো, কিছু বলবে বলো। হ্যাঁ অবশ্যই। কি বলতে হবে? তোর ফোন আছে? আমি রোপ রিডার বলে কথা, তোর রোপের না, আমার রোপে না, অন্য লোক। কিছু বলবে? না, কালকে কেমন লাগছে খুব রোপ ভালো লিডার হয়ে? লাগছে। রোপ লিডার হয়ে কেমন লাগছে? খুব ভয় আছি কারণ আমার মেম্বার গুলো তো খুব ভালো, খুব ভালো সিরিয়াসলি ভালো, খুব হ্যাঁ, আমি পাংচুয়াল। ভালো না না, আছি। মেয়েগুলো খুব ভালো, ছেলেগুলোর মতো। আজ আবার এক নতুন জিনিস শিখবো। ক্লাইম্ব সাইডে গিয়ে প্রথমেই আমরা কিছু ফ্রি হ্যান্ড ক্লাইম্বিং করলাম। এরপর শুরু হলো আমাদের বিলে ক্লাস। রোপ ইউজ করে কিভাবে আমরা সেফটির সঙ্গে ক্লাইম্বিং করতে পারি সেটাই আজকে শেখা হলো। এরপর আমরা বিলে প্র্যাকটিসও করলাম। ওকে বল, ওকে কল কর, ওকে হলে ওকে কল কর। হ্যাঁ, ততক্ষণ না হলে টেনে যাবে। ওকে, হ্যাঁ, এবার বল আই এম ক্লাইম্বিং। আই এম ক্লাইম্বিং। জোরে আই এম ক্লাইম্বিং। আর জোরে, মুখে জোরে, এখানে সামনে দেখতে পাচ্ছ। ব্রেক টাইম, চাউমিন খাওয়া চলছে এখন সকালে। এই যে এখানে আপাতত রোপ দিয়ে উপরে ওঠার প্র্যাকটিস চলছে। উপরে বিল স্টেশন, আর এই যে চাউমিন খাচ্ছে। কেমন লাগছে? ভালো। ভালো লাগছে?
না আমার ভুলভাল বলছে নাম না তো? হ্যাঁ ভুলভাল নাম না, বলেছে আমার- কিন্তু। না এবার ঠিকঠাক বলেছে ও। ঝোলাম না আমার নাম ঝিলম অ্যাকচুয়ালি চিল্লম, মটা বড় করে হবে। আচ্ছা কেমন হলো খাওয়া দাওয়া? আর হার্ডনেস পরে কেমন লাগছে? বলতে ক্লাইম করালো না, কিন্তু হার্ডনেস পরে বসিয়ে দিল। ওয়েটিং লাইনে আছে ওয়েটিং লাইন অ্যাকচুয়ালি ওয়েটিং লিস্ট ও, বাবা বলেছে আমার বয়স 50 সঙ্গে সঙ্গে প্রতিবাদ করলো না 49 ও বাবা উঠেনি ও উঠেনি মনে আছে আমার মনে থাকে কিন্তু হ্যাঁ আমার মনে আছে বাট আমি এখন জানলাম যে বাবার বয়স 50 ছিল যা। আমি জানি না বাবার বয়সটা খুব কনফিউজিং আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমার দুজনেই হার্ডনেস পরে বসে আছে, কেমন লাগছে? ভীষণ খারাপ লাগছে ওয়েট করতে কেমন লাগে? ওয়েট করতে খুব খারাপ লাগছে আমি ক্লাইম করতে চাই খেয়ে দিয়েছি স্যার ওই জন্যই তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি এখনো তো। তোমার হয় না? কি করছো? হয়নি তো। কেন কেন? হয়তো, কেমন লাগছে? ভালো লাগছে? আমি অ্যাডভেঞ্চারই ভালোবাসি কেমন খাওয়া দাওয়া কেমন? খাওয়াটা ঠিকঠাক? কোর্স কেমন করছো সেটা বলো আমার তো এখন ঠিকঠাকই চলছে, এখনো পর্যন্ত সব ঠিকঠাকই আছে, এনজয় করেছো এখন পর্যন্ত সবই চলছে। আমাদের বসতে হবে পরে, তাই তো? অনেক কাজ আছে, অনেক কাজ আছে অনেক পড়াশোনা করা বাকি আছে এদের খাও। কি হয়েছে? কি বলছে? কি বলছে? আমি কচুরি খেয়েছিলাম কটা দুটো। হ্যাঁ 6টা আমি দেখলাম 6টা মিথ্যা কথা বলছে, ক্যামেরা থেকে মিথ্যা কথা বলছে কিন্তু। আমি 6টা দেখেছি কিন্তু না আমি এনে দিয়ে দিয়েছিলাম সব টপে টপে বসে খাচ্ছে। চল হনুমান জয় হনুমান কামান হনুমান চল। গোলটা ভালো এই সাইডে এই জায়গাটা দাও এইখানটা দিয়ে ধরে একটা আর তুমি কিছু বলো না, তুমি কিছু বলো না, ওই করতে দাও, ওর মতো করতে দাও, ও দেখুক। কনসেন্ট্রেশনটা ভীষণ দরকার এটা পুরোটা সাপোর্টে উঠতে হবে। ও ফ্রি টাইম করবি নিজে বলেছিস, আমি বলিনি। হ্যাঁ ঠিক আছে কি হলো? এই ভিলেজই হয়ে যাচ্ছে সোজা হতে এই বইটাকে যখন ভেতরে দেবো তখনই আমি এখানে বসবো। এই আস্তে আস্তে আস্তে, হোলটা খুলে গেছে হোল ভেঙে বেরিয়ে গেল। দিলে দিল ভেঙে দিয়ে হোল বানাও ছেনি দিয়ে হোল্ড মিশিয়ে গার করলো সঙ্গে সঙ্গে ভেঙে দিল তো হয়ে অনেক কষ্ট দেখে দেখে এসেছিলাম আবার চলে যাব মার পুশ আপ মার ভালো করে। আরো বেশি আছে হ্যাঁ গেছে ও পুশ আপ মে তাও উঠবে। না না একটা পা আমার পায়ের উপর একটা পা ওর পায়ের উপর। সব ভিডিও রেকর্ডিং আছে সব এই করলাম এখন করলাম। করিস না। আমি এটাই যাবে না, আমি এটাই যাবে, এটা যাবে। সেকেন্ডটা মিনিটে উঠি আমার একটা ভিডিও বানাবি মামা এটা ব্লগে দেবো, এটা যাবে। এটা পুরো 1k লাগছে 1m লাইক ছাড়িয়ে যাবে কল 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 কল। হয়ে গেছে ঠিক দ্য স্ল্যাং। ও স্ল্যাক স্ল্যাক কে ওটা তো বেশি বলতে আছে অনেক টাকা। হ্যাঁ ও ধর কার্পন করলো। সত্যি বলবো ওটা উপরে ওটা ভিউটা খুব ভালো হ্যাঁ আমার ভিউটা হয় এই ধারে ঘুরে বসে চল দাঁড়া দাঁড়া। ডান পাটা এখানে, ডান পাটা এখানে। এই দুলবি না, সোজা হয়ে দাঁড়া। ভয় পেও না হয়ে গেছে হ্যাঁ এই আর নিচে নিচে টো টো তোমার তো টো হয়ে টো গেল হ্যাঁ সমান জায়গায় উঠে টো গিয়ে এখানে। অসমান জায়গায় উঠতে হ্যাঁ পারছো চলো না ও টো টো টো। কিচ্ছু হয়নি পাশে এরম ভাই নামতে হবে না, ঘষে যাবি তুই। পায়ের ডগা লাগা, পায়ের ডগা। এই লুজ পায়ের ডগা লাগা। হ্যাঁ লুজ এক মিনিট লুজ দেখ ফুল লুজ। চল সবার লুজ। এই জায়গাটাতে স্ট্রিংটা লাগাতে হবে ওই জায়গাটাতে সেট করে উঠলে বসে বসা তা করার জন্য কেমন লাগলো জানতে চাই, আমি জানতে চাই। যেখানে সেট পড়ে গেছে সেখানে আমি কে কোথায় আরে সেট পড়েছে তিনবারে তবে না বলবো খুলে চলে গেছে লেগেছে। এদিকে বলেন তো।
আচ্ছা তারপর এরপরে ব্যবস্থা হবে দাদা। করে আপনি ফেলুন না। আই ট্রাস্ট ইউ, আই নো। দেখে শুনে ম্যাম, ম্যাম রাস্তা থেকে ম্যাম, আর বেশি দূর নিয়ে যাবেন না। এই একদম না শোনা। এইভাবেই কিছুটা মজা, কিছুটা সকলে একসঙ্গে আনন্দ করা এবং অনেক কিছু শিখতে শিখতে আজকের দ্বিতীয় দিনটিও কমপ্লিট হয়ে গেল।